এই দেখো গন্ধটা বড় বাজে, বুঝতে পারছো? তেল টেল দিয়ে নি, এমনি আঠা আঠা, তারপরে গন্ধ ছিটকে বেরিয়ে যাচ্ছে ছোট ছোট কোয়াগুলো, কিন্তু ঠাসানো দেখো মাসি, হেভি মিষ্টি, কিন্তু কাঁঠালের কোয়াগুলো খুব ছোট ছোট, তাহলেও খুব মিষ্টি। মাসির এমনি মনে হচ্ছিল, কালকে বলছিল ফোন করে অনেকগুলো কাঁঠাল নাপিয়েছে, কিন্তু আমি এটা এঁচড়ের মতন ভাবে নিয়ে এসেছিলাম, একটা পুরো খারাপ হয়ে গেছে, না এঁচড় না কাঁঠাল, ওটা কিচ্ছু করা যায়নি। আর এটা ছোট ছোট কিন্তু একদম খাস্তা কোয়া, আমি এই ধরনেরই ভালোবাসি, আমার মাও তাই। গলা কাঁঠাল আমাদের একদম ভালো লাগে না। চলো মাকে আর আমার বান্ধবীকে দিয়ে নিই।